যে মানুষটার সাথে 24 ঘন্টার ভিতর 16 থেকে 18 ঘন্টা কোনো না কোনোভাবে যোগাযোগ হয় বা হতো, সেই মানুষটাকে কি সত্যি ভুলে যাওয়া সম্ভব? যে মানুষটার কণ্ঠ শুনে দিনের শুরু হতো, যে মানুষের কণ্ঠ শুনে দিনটা শেষ হতো, সে মানুষটাকে কি সত্যি ভুলে যাওয়া সম্ভব? হুট করে একদিন বলেই দিলেন, তোমার সাথে আমার আর আগের মতো কথা বলা সম্ভব নয়, যোগাযোগ রাখা সম্ভব নয়। হয়তো কথা হবে মাঝে মাঝে বন্ধুর মতো। সে মানুষটার অবস্থা তখন কি হবে ভেবে দেখেছেন? যোগ্যতা দিয়ে ভালোবাসা হয় না, তবে যোগ্যতার জন্য কেন ভালোবাসাটা হারিয়ে যায়? ভালোবাসার আগে, ভালোবাসি বলার আগে তো ভাবেননি সে আপনার যোগ্য কিনা, তবে শেষে কেন যোগ্যতার জন্য তাকে দূরে সরিয়ে দিবেন? ভালোবাসার মানুষ যোগ্য করে তৈরি করে নেওয়া যায় যদি সত্যিই ভালোবেসে থাকেন। শত বাধাই যদি ভালোবাসার মানুষটার পাশে দাঁড়াতে না পারে, সারা জীবন যদি ভালোবাসি বলতে বা শুনতে না পারেন, তবে ক্ষণিকের জন্য কাউকে ভালোবাসার স্বপ্ন দেখিয়ে তার জীবনটা ধ্বংস করে দিবেন না। মনে রাখবেন, সে হয়তো আপনাকে অভিশাপ দিবে না, তবে সে যতটা কষ্ট করে নিঃশ্বাস নেবে তা দীর্ঘশ্বাস হিসেবে ছাড়বে, তাই আপনাকে ধ্বংস করার জন্য যথেষ্ট। আপনি হয়তো জানেন না, আপনার সাথে যখন কথা হয় তখন যদি প্রশ্ন করে কেমন আছো, সে মানুষটা ভালো আছি নামক মিথ্যা কথাটা বলার জন্য কত বড় একটা দীর্ঘশ্বাস ছাড়ে, তার ওজন কতটা বেশি, আজ অথবা কাল আপনি ঠিকই বুঝতে পারবেন। ভালোবাসাটা যোগ্যতা দিয়ে পাবেন না, ভালোবাসার জন্য প্রয়োজন আস্থা আর বিশ্বাস। যে মানুষটা আপনাকে দিনের পর দিন বিশ্বাস করে যাবে, আপনি এক সময় তাকে ঠকিয়ে কোনো দিনও সুখে থাকতে পারবেন না। দিন যাবে, মাস যাবে, হয়তো বছরও যাবে, একদিন কাউকে ভালো আছি বলতে আপনাকেও মিথ্যার আশ্রয় নিতেই হবে। সেই মানুষটা 16 থেকে 18 ঘন্টা আপনার সাথে যোগাযোগ করার পর 6 থেকে 8 ঘন্টা সময় রিল্যাক্সে ঘুমাতো, সেই মানুষ এখন সেই 6 থেকে 8 ঘন্টা সময় নিজের সাথে পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করে বেঁচে থাকার জন্য, একটু ঘুমানোর জন্য, একটু নিঃশ্বাস নেবার জন্য। সেই মানুষটার আপনাকে অভিশাপ দিতে হবে না, তার প্রতি ফোঁটা চোখের পানি আপনার জীবনে অভিশাপ হয়ে দাঁড়াবে। আজ হোক আর কালই হোক, ভালোবাসাটা খেলনা বানিয়ে খেলে যেতে পারবেন, মনটাকে ভেঙে চুরমার করে দিতে পারবেন, আর তার অভিশাপটা নিবেন না তা তো হতে পারে না। মনে রাখবেন, যেমন কর্ম করবেন ঠিক তেমনই ফল পাবেন। তাই কাউকে ভালোবাসি বলার আগে 1000 বার ভাবুন, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবাসি বলতে পারবেন কি না। যদি না পারেন, ক্ষণিকের মোহে তার জীবনটা ধ্বংস করে দিবেন না, তার সাজানো সুখের স্বপ্নগুলো ভেঙে দিবেন না। সে হয়তো আজ সবাইকে লুকিয়ে কাঁদবে, কিন্তু আপনি সবার সামনে প্রকাশ্যে চিৎকার করে কাঁদবেন, তবু আপনার প্রায়শ্চিত্ত হবে না। কেউ আসবে না আপনার চোখের পানি মুছে দেবার জন্য। সে সময় ভালোবাসলে ভালোবাসার মতো করে ভালোবাসুন, ছেড়ে যাবার জন্য নয়। সবশেষে আমি আর একটাই কথা বলতে চাই, আমার কথাগুলো কেমন লাগলো? কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা।